আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর স্যামসাং, নিটাসি, এলজি বিভিন্ন ব্র্যান্ডের গ্লাস ডোরে সুন্দর সুন্দর কালার বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকে বলেন বা একটু ইউজ কম হয়েছে এমন ফ্রিজ আছে কিনা, সেই ক্ষেত্রেও আছে যে একটু ইউজ কম হয়েছে বা ফ্রেশের ভিতরে, সেই ক্ষেত্রেও হয়তো অনেকে প্রশ্ন করেন বা এগুলা কি কাজ কাম করা কিনা বা অরিজিনাল কিনা বা বিস্তারিত আমরা সব কিছু বলে দিই। আমাদের এখানে আমরা টুকিটাকি যা কাজ করি সেটা আমরা কাস্টমারকে বলে দিই, বা এটার এই কাজ করা হয়েছে, এটার এই কাজ করা হয় নাই, এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা অরিজিনাল না। কারণ মেন জিনিস হলো সততা যার ঠিক তার সব কিছু ঠিক। কারণ আমাদের এখানে কাজ কাম করাও হয়, কাজ কাম ছাড়াও হয় সব ক্ষেত্রে। আর হয়তো অনেকে বলেন ভাই এবার আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি কীভাবে কী দিচ্ছেন। তো আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে আপনার ওয়ারেন্টি আছে 1 মাসের, ঢাকার পার্শ্ববর্তীতে। আর ঢাকার বাইরে তো সেই ক্ষেত্রে দেওয়া হয় না। যারা হয়তো আপনি ঢাকার বাইরে নেন তো সেক্ষেত্রে তাদের সম্ভব না, কারণ ঢাকা থেকে যেমন বরিশাল নিলে সেই ক্ষেত্রে যাওয়া তো সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে যারা ঢাকার বাইরে নেন সেই ক্ষেত্রে আমরা ভালো একটা মানের ফ্রিজ দেওয়ার চেষ্টা করি, যাতে ইনশাল্লাহ একটা মাল নিয়ে 2, 4, 5 বছর আপনি অনায়াসে চালাইতে পারেন। তো আমাদের কথা হচ্ছে আপনি অনলাইনে যেহেতু ফ্রিজ এখন ম্যাক্সিমাম হলো অনলাইনে হলো পটগিরি হয়। তো আমাদের কথা হচ্ছে আপনি যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন না কেন প্রতিটা জিনিস যাচাই বাছাই করে তারপরে কিনবেন। কারণ আজকে আপনার অনলাইনে অনেকজন আছে টাকা পয়সা দিয়ে দেয়, মেরে দেয়। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে আপনি যেখান থেকেই কিনবেন, কারণ কষ্টের টাকাতে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আর আমাদের কাছ থেকে যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন। আমাদের 2টা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, 2টা নাম্বারে আমাদের ফোন দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। আর কেউ যদি দেখতেও চান, একটা ইমো হোয়াটসঅ্যাপ 2টাই আছে, একটাতে না পাইলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো চলুন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে এই গ্লাস ডোর একটা ফ্রিজ, আপনার কঙ্কা ব্র্যান্ডের। দেখেন গর্জিয়াস একটা কালার। এটা সেফটি হিসাব করলে আপনার 14 সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর কঙ্কা ব্র্যান্ডের। এটা হলো ফোস্টের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশের ভিতরেই আপনার। এটা হচ্ছে ডিপ, 2টা থাক, আপনি প্রায় 40-50 কেজির উপরে প্লাস রাখতে পারবেন। আর নিচেটা হচ্ছে নর্মাল, আপনি গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 14,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখে যাচ্ছি স্যামসাং ব্র্যান্ডের, আপনার 16 সেফটি, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এটা 50-50। এটা হচ্ছে আপনার ফোস্টের ভিতরে, উপরেটা হচ্ছে নর্মাল। দেখেন একদম ফ্রেশের ভিতরেই আপনি 4টা ডয়ার, আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। ডয়ারগুলো বড় বড়, এক একটাভাবে রাখতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখাইতেছি তোশিবা ব্র্যান্ডের। দেখেন এটা হলো তোশিবা ব্র্যান্ডের, আপনার নন ফোস্টের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। এগুলো আপনি খুব কম বাজেটে যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে নিতে পারবেন। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 8,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপরে আপনি আরেকটা দেখেছি স্যামসাংয়ের নন ফোস্টের। দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার, সিলভার কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেরটা নর্মাল। এটা হচ্ছে আপনার নন ফোস্টের ভিতরে, আপনি মানে যা রাখবেন তাই আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটাকে বলা হয় নন ফোস্টের।
খুব সুন্দর ফ্রিজ, ফ্রেশ একবারে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। 14 সিফটের একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখেছি ফোস্টের ভিতরে, এটা হলো কেলন কোম্পানির বাইরের গ্লাস ডোর, কালারটাও খুব সুন্দর। এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল 50-50। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 50-50, যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি তার জন্য পারফেক্ট। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। এই বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। তারপরে দেখাইতেছি আপনার এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, দেখেন এলজি ফোরস। এটা আপনি ডিজিটাল কমানো বাড়ানো সব এখান থেকে করতে পারবেন। দেখেন কালারটাও খুব সুন্দর, ইউজও খুব কম করছে। এটা হলো আপনার নিচে ডিপ, উপরে নর্মাল। এটা হলো নন ফোস্টের মাল। দেখেন উপরেরটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। এগুলো আপনি কোনো ডয়ার মোয়ার কোনো কিছু আটকায় না, আপনি যা রাখবেন তাই আইস হবে। ইউজও খুব কম করছে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখে যাচ্ছি, এটা হলো হচ্ছে আপনার হিটাসি কোম্পানি, জাপানি মাল, নন ফোস্টের। দেখেন মালটাও চলতে আছে। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল, ভিতরে খুব ফ্রেশ। এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন। এটা হলো ছোটোখাটো বা ফ্যামিলি, সেই ক্ষেত্রে বা ব্যাচেলার তারাও নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আপনার ডিপ দেখাইতেছি, ডিপ এটা হচ্ছে ডিপ আপনার 250 লিটার জাহাজের একটা মাল। দেখেন খুব বড়, এটা 250 লিটারের ডিপ, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটা করে আমরা করব। তারপরে আপনার আরেকটা দেখে যাচ্ছি ওয়ালটনে 50-50, 12 সিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, খুব ফ্রেশের ভিতরেই। এটা হচ্ছে ডিপ, মালটাকে বলা আসছে। দেখেন এখন আইস আছে আর নিচেটা হচ্ছে নর্মাল। এই পিছনে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখে যাচ্ছি তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ। দেখেন তোশিবা, এটা হলো বাইরের কোম্পানি মাল। দেখেন একদম ফ্রেশের ভিতরে। এটা আপনার 17 সিফটি, খুব সুন্দর একটা ফ্রিজ, একদম ফ্রেশ। উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, বড় একটু জায়গা, ডিপটা মোটামুটি বড়, নর্মালটাও বড়। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আপনাকে দেখেছি হিটাসি ফোস্টের ভিতরে 12 সিফটি, তাদের ছোটো ফ্যামিলি সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন, বা ব্যাচেলার। এটা হচ্ছে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার ডিপ, ডিপটা আপনার অনেকটা বড় আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তারপরে যাদের একটু কম বাজেট লাগবে সেই ক্ষেত্রে বলি, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ, 10 সিফটি। এটা নন ফোস্টের, উপরে ডিপ আর নিচে হচ্ছে আপনার নর্মাল, যারা 1জন 2জন বা ছোটো ফ্যামিলি তাদের জন্য। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপরে কারো যদি বড় লাগে, এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের একটা ফ্রিজ। দেখেন আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের এখানে কোনো কাজ কাম করা হলে সেটা আমরা বলে দিই। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তারপরে কারো যে কোনো ডিপ লাগে সেই ক্ষেত্রে বলবেন। এটা হচ্ছে আপনার 300 লিটারের ডিপ, এটা হচ্ছে 270 লিটারের ডিপ। আমাদের কাছে আরও পর্যাপ্ত মাল আছে। এটা হচ্ছে আপনার ন্যাশনালের মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ
আর নিচেরটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকা। তারপর আপনার কাছে আছে ট্রান্সলেট কোম্পানির একটা ফ্রিজ 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল। মালটা আসছে এখনও ওয়াশ করা হয় নাই। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে হইতেছে নর্মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকায়। তারপর আপনার আরেকটা দেখেছি ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্লাস ডোর 1750, নিচে ডিপ উপরে নর্মাল। এটা হচ্ছে আপনি 50-50, এটা হচ্ছে নর্মাল, এখন ওয়াশ করা হয় নাই। আর নিচে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার ডিপ। তো এই ফ্রিজের মধ্যে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকা, সম্পূর্ণ অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকায়। তারপর আপনার কাছে গেছে 1250 উইস্টার, দেখেন এটা হলো বাইরের ফ্রিজ। এটা হচ্ছে ডিপ, ডিপটা অনেকটা বড় আর নিচেটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, যারা ব্যাচেলার বা 2-3 জন সেই ক্ষেত্রে। কালারটাও খুব সুন্দর। তো এই ফ্রিজ আমাদের পেয়ে যান মাত্র ৯,৫০০ টাকা, তাও আসলে ইনশাল্লাহ যেতে। তারপর আপনার আরেকটা দেখা গেছি রয়্যাল স্টার, কালারটা খুব সুন্দর ফ্রেশ কালার, নিচে ডিপ উপরে নর্মাল। যারা কম দামে বেঁচে নেবেন সেই ক্ষেত্রে উপরে নর্মাল নিচে যাচ্ছে ডিপ। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। তারপর আপনার কাছে গেছি ডাইও কোম্পানির একটা ফ্রিজ 1450, দেখেন একদম ফ্রেশের ভিতরে। এটা হচ্ছে নন ফ্রস্টের, এখানে মালটা চলতেছে। প্রতিটা মাল 4 দিন 3 দিন চালায় টেস্ট করে তারপরে আমরা অ্যাড দিই। দেখেন পাথর হয়ে রয়েছে। আর নিচেরটা হইতেছে নর্মাল। এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,০০০ টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 10,০০০ টাকা। আর পর্যাপ্ত অনেক মাল আছে। তো আসলে এত মাল ভিডিওতে দেওয়া সম্ভব না, আমাদের কাছে পর্যাপ্ত আরও প্রচণ্ড মাল আছে। আর যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এটা আপনার খিলগাঁওয়ের ভিতরে পড়ছে। তো মেন এরিয়াটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।